বিয়ার আগে যে জামাই আর বউ রক্ত টেস্ট করতে কয় কেল্লিগা যে করতে কয় এতদিন বুঝি নাই হপাই বুঝলাম। আমি যদি কই চলবো হ্যাঁ কয় চলবো না, আমি যদি কই যামো হ্যাঁ কয় যাওন লাগবো না, আমি যদি কই হইব হ্যাঁ কয় হইব না, কেউ যদি কিছু দিতে চাই কই দিমু হ্যাঁ কয় দেওয়ান লাগবো না। মোর জ্বালা খালি নানা করে হ্যাঁ দিন নেগেটিভ আর আমি দি পজিটিভ। এর লেগাই তো কই কেল্লাই গা রক্ত টেস্ট করতে কয় হপাই বুঝলাম। মোর জ্বালা আমার সমস্যা দি বাইরে গেল।